দর্শক বন্ধু কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি নিউ কন্ডিশন সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। দর্শক বন্ধু, কুবোটা 55 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, কালার এখনও ফ্রেশ লুকিং কালার আছে, নতুনের মতো কালার আছে। দর্শক বন্ধু টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন 50%-এর মতো আছে। ইঞ্জিন কন্ডিশন এখনও দারুণ কন্ডিশনের মধ্যে আছে। 55 এইচপির ইঞ্জিন আছে, বড় ইঞ্জিন আছে, রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। খুবই ভালো ট্র্যাক্টর। যারা রোটারের জন্য সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজ করছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটির পেপার সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন। ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন। যারা লোন করতে চান লোনও হয়ে যাবে এবং নাম ট্রান্সফার তো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 5,30,000 টাকা। 2019-20 মডেলের ট্র্যাক্টর। দর্শক বন্ধু, তবে দাম নিয়ে কেউ পিছিয়ে যাবে না, এটা প্রাথমিক দাম। আপনারা নেগোসিয়েশন করতে পারেন, সেক্ষেত্রে একটু দাম কম হলেও হতে পারে। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আছে মধ্যপ্রদেশের মধ্যে, তাই যারা মধ্যপ্রদেশের মধ্যে আছেন তারা যোগাযোগ করে দেখতে পারেন মিশ্রা ট্র্যাক্টর শোরুম। দর্শক বন্ধু, খুবই ভালো একটি শোরুম মিশ্রা ট্র্যাক্টর শোরুম। সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের ক্ষেত্রে খুবই ভালো শোরুম। দর্শক বন্ধু, ভিডিও ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। খুবই ভালো ভালো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর এই শোরুমে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজখবর পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন রেগুলার আমরা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজখবর নিয়ে আসি। ধন্যবাদ।